বাক প্রতিবন্ধী এবং শ্রবণ প্রতিবন্ধী আমাদের তো অনেকের অনেক কিছু আছে, যারা দেশের বাইরেও আছে, অনেক অগাধ সম্পদও আছে। যদি এইসব মানুষের পাশে একটু দাঁড়ান যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার কাওয়াক দক্ষিণপাড়া গ্রামের শাহিনুর কাকির ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের খামারে। দর্শক অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের খামারের ভিডিও দিতে। আজকে অনেক কষ্ট করে একজন প্রান্তিক খামারের বাড়িতে উপস্থিত হয়েছি। দেখাবো তার চিত্র এবং সেই সাথে ছাগল লালন পালন, আয় ব্যয়, ক্রয় বিক্রয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো শাহিনুর কাকির কাছ থেকে জানার চেষ্টা করব। আশা করছি ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তার দর্শক বন্ধু, চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কাকি কেমন আছেন? ভালো আছি। জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। যার কারণে আপনার বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করছে সেটি দেখতে আসা। আমার দর্শক বন্ধু আছে যারা অনেকেই ব্ল্যাক বেঙ্গল ছাগলটাই পছন্দ করছে এখন বর্তমান বাংলাদেশে। তো সেই ক্ষেত্রে এই যে ছাগল পালন করছেন, এই ছাগল পালনের সাথে সম্পৃক্ত কত বছর আপনি? 10 বছর হবে। 10 বছর। কম না। এখন সব মিলে কতগুলো ছাগল আছে আপনার কাছে? 15টা ছাগল। আসলে আমরা ছাগল যখনই পালন করতে যাই তখনই আমাদের প্রথমে মাথায় নিতে হচ্ছে খাবারের যদি সঠিক ব্যবস্থাপনা না থাকে সেক্ষেত্রে পালনের ব্যাঘাত সৃষ্টি হয়। তো কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন? যে এখন একটু খাওয়ার কষ্ট, আতা পাতা ভাঙিয়ে আনি খাওয়াই। এখন আবার শস্য তুলতেছে, শস্য গাছ তুলে আনি, আবার চড়াই নিয়ে যাই, খাওয়া নিয়ে আসি। এর ফাঁকে আবার ধরেন যে ভুসি দেই, ভুসি খাদ্য দেই, খাওয়াই। অর্থাৎ চারণভূমি যেহেতু এখন মাঠগুলোতে চলছে বিভিন্ন ধরনের আবাদ, বিশেষ করে শস্য বোনা আছে সবগুলো জমিতেই, যার কারণে আপনারা মাঠে আর নিতে পারছেন না। এই যে এখন ধরেন যে তুলতেছে, ওই 2-1 খেতে নিয়ে যা ধরে ধরে খাওয়া নিয়ে আসা লাগে। আচ্ছা আচ্ছা, যখন শস্য পরিপূর্ণ ছিল তখন তো আরো কষ্ট ছিল। এখন আরো কষ্ট আছে, এখন খালি পাতার পার। আচ্ছা আচ্ছা, শুধু বিভিন্ন গাছের পাতা? বিভিন্ন গাছের পাতা। কোন কোন গাছের পাতাগুলো খাওয়াইছেন? কাঁঠালের পাতা, আমের পাতা, জামের পাতা। আবার ধরেন যে এখন গরুকে যে বিয়েছে খাবার বেশি দেওয়া লাগে, ফেসারির ভুসি আনি, আবার যে অ্যাঙ্কারের ভুসি আনি, এই ধরনের ভুসি আনি। আমি ধরেন যে ওখানে হাতেও খায় হালায়। আচ্ছা, ওদের সাথেই খাওয়াচ্ছেন? ওখানে হাতে খায় হালা দিতে। ভুসিটা যে দিচ্ছেন, ভুসিটা কয় বেলা দিচ্ছেন? ভুসি আল্লাহ থাকে 2 বেলায় দেই, সকাল আর বিকেল? সকালে বিকালে দেই। আর সারাদিন মোটামুটি ঘাস পেলে ঘাস খাওয়াই, পাতা ফেলে যে সকালবেলা পাতা বানিয়ে দিছি খাওয়াই। যেখানে আবার আপনার আসার আগ দিয়ে যে ভুসি খাওয়া তুললাম। তো এখন দেখছি বাচ্চা দিছে, বাচ্চার বয়স কতদিন চলছে? বাচ্চার বয়স 1 সপ্তাহ হয় নাই। 1 সপ্তাহ হয় নাই? না। এটা কি দূরে দিয়েছে? এই 2টি। এটা কি প্রথমবার বাচ্চা দেওয়া? না, প্রথমবার লাই 3টো। তৃতীয়বার? হ্যাঁ। প্রথমবার কি একটা দিয়েছিল? না, প্রথমবার 2টি খাসি বাচ্চা ছিল, পাঠার বাচ্চা। হ্যাঁ। আচ্ছা। ও ছিল একটা, ছিল একটা মরে গেছিল। আচ্ছা। পাঠা রাখছিলাম, এই যে ধরেন যে 5-6 দিন ধরে বেঁচে আছি। তার দ্বিতীয়বার হচ্ছে একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা। ওই যে দ্বিতীয়বার এটা? হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে। আবার এই যে ধরেন যে একটা ওই যে পাঠা বাচ্চা, একটা পাটি, একটা পাঠার বাচ্চা, একটা পাটির বাচ্চা। যথেষ্ট সুস্থ সবলই আছে। তো আসলে শীতকালটা কিন্তু আসলে দুঃসময় বলা যায় ছাগলের জন্য। শীতকালে আগার খুব পরিশ্রম দেওয়া লাগে, কাপড় চুপড় দিয়ে খুব যত্নে রাখা লাগে, সুইটার মুটের দিয়ে খুব যত্নে রাখা লাগে। তাছাড়া ধরেন যে আমার থেকে বেশি যত্ন করা লাগে, না হলে তো এই শীতকাল দেন না। অগারে আল্লাহ এমন কিছু দেয় নাই যে ওরা লুকবি, ওই জামা বাবা পাইয়ে দেই, দিয়ে জাম্পার মাম্পার গায়ে দেওয়া দিয়ে থি। আচ্ছা, মাছা তো নাই, মাটিতে তো থাকছে? মাটিতে থুই, ওই খের পাইয়ে দেই। খের পেরে দিচ্ছেন, তাতে কোনো সমস্যা হচ্ছে না? কোনো সমস্যা হয়। দীর্ঘদিনই পালন করছেন বিশেষ করে। তো কি ধরনের রোগগুলো এর মধ্যে দেখা যাচ্ছে? 8 বছর ধরেন যে প্রায় ছাপ হয়ে গেছিল, মেলা ছাগল মারা গেছিল। মারার কারণটা কি ছিল? 8 বছর আমার 3টে-4টে মারা গেছিল, ওগারে 4টে-5টা মারা গেছিল। মারা যাওয়ার কারণটা কি ছিল? মারা যাওয়ার কারণ কি আছিল, ধরেন যে এই যে কাতি মাসে পানি শুকো হারলি চড়া নামাছিলাম, খালি ধরেন যে ই করলো পাতলা পায়খানা, খালি পাতলা পায়খানা। এত চিকিৎসা দিলাম না, অর্থাৎ ডুবা ঘাস যেটা। হ্যাঁ, বুঝতে পারছিলাম না। ওই ডুবা ঘাসে মনে করে সেদলা আছিল, সেইটা মনে করে খাচ্ছিল। খাওয়ার পরে খালি পাতলা পায়না গেল, খালি পাতলা পায়না।
খুব চিকিৎসা দিলাম বড় বড় ডাক্তার দিয়া, না যে রোগ ধরছে সেটা নিয়েই এসেছে। আচ্ছা, সেটা মারাই গেছে? হ্যাঁ, সেটা মারাই গেছে। এই রোগটা ধরার পরে কতদিন পরে মারা যাচ্ছে? তা ধরেন যে 2-1 মাস এইরকম সময় হচ্ছে। মানে রোগটা একটা ধরেন যে একটা পুরো গাব 1 মাস পরে বিয়ে তো সেই গাব নিয়ে সে মারা গেল। মানে রোগটা দেখলেন, পাতলা পায়খানা শুরু হলো, শুরু হওয়ার কয়দিন পরে মারা যায়? ধরেন যে তাও 10-15 দিন। 10-15 দিন? 10-15 দিনের মধ্যে মারা যায়? 10-15 দিন। আর চিকিৎসা করলেন, কোনো কাজ হলো না? কোনো কাজ হলো না। গাব ছাগল চিকিৎসা দেয় তো হেবে চিকিৎসা দেয় না, সেটা মারাই গেল। আর একটা চিকিৎসা দিলাম, ধরেন যে চিকিৎসার পারি আল্লাহর থেকে দিন ফুরিয়ে গেল, দিন ফুরতে ফুরতে ও ওই আগার পারি বিয়ে লইল। অর্থাৎ কোনোভাবেই আপনার ডুবে ঘাসটা খাওয়ানো যাবে না ছাগলকে? এখন যে 8 বছর শিখছি, 8 বছর ক্ষতি হয়ে গেছে। এখন তো এবার তো হেবে বন্যা হয়ও নাই, আর এবার চড়াইও ধরেন যে নামাছিলাম না। আচ্ছা, তাছাড়া এমনি টুকটাক কি ধরনের রোগগুলো দেখা যায়? এবার টুকটাক রোগ দেখা যায়, ধরেন যে ওই যে এলা ঠান্ডা লাগে। ঠান্ডা লাগলে সেই ক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন? ঠান্ডা লাগে ধরেন যে ওই ডাক্তারের কাছে যাই, ওষুধ দেয়, আল্লাহর তা খাওয়ালে ভালো হয়ে যায়। ভালো হয়ে যাচ্ছে? আর এমনি পিপিআর ভ্যাকসিন তো দেয়া আছে আপনার? হ্যাঁ, যার একদিন ভ্যাকসিন দিয়ে গেছে। এটা কয় মাস পর পর দিচ্ছেন? এরও ধরেন যে 8 বছরে তো ভ্যাকসিন দিছিলাম, আবার এই যে ধরেন যে এই যে বার দিয়ে অর্থাৎ 1 বছর পর পর দিচ্ছেন। কিমি ট্যাবলেটটা কি দিচ্ছেন? কিমি ট্যাবলেট ধরেন যে আইনা ওই খাওয়াই, এই যে এখন খাওয়াবো, আবার গা বলি তো আর খাওয়াবো না। গা বলে খাওয়ান যাবে, সমস্যা যাবে বলে জঙ্গল পরে দিয়ে রাখছেন। আমরা ঠান্ডা মান্ডা ডুপের দেই না, তার দিনে ধরেন যে ঘরেই থাকি, কোন ফাঁক দিয়ে ঢুকে মুখে যায় ঠান্ডা, ল্যাপ খেতা গায়ে দিয়ে থাকি, আগারে তো সমস্যা কষ্ট হইতেই পারে, কষ্ট হয় ওদের। তারপরে ঠান্ডাতে কোনো সমস্যা হয়নি না? তারপরে তো বাচ্চা, হ্যাঁ এই যে কতদিন গত বছর তো আপনার শীতকালে বাচ্চা পেয়েছিলেন, শীতে কোনো বাচ্চা কি মারা গেছে এরকম? শীতকালে ও বছর কইলাম না যে বছর মারা গেছে একটা। হ্যাঁ, এ বছর মারা গেছে, কইলাম না যে একটা না 4-5টা মারা গেছে ওই বছর। গত বছর? হ্যাঁ, গত বছর আমারও মারা গেছে, আমার জালেরও মারা গেছে। যথেষ্ট সুস্থ আছে প্রত্যেকটা ছাগলের মধ্যে। আপনার পাঠি কয়টা আছে আর খাসি কয়টা আছে? আর খাসি আছে ধরেন যে 5টা। 5টা খাসি? হ্যাঁ, 5টা খাসি আর 2টা ধরেন যে পাঠি। পাঠি 2টা কি বাচ্চা দিয়েছে? হ্যাঁ, বাচ্চা দিছে। বাচ্চা কয়টা করে হয়েছে? বাচ্চা দিছে একটা রয়েছে 3টা। আচ্ছা, 3টা? হ্যাঁ। আচ্ছা, আর একটা রয়েছে 2টা। 3টা বাচ্চা সুস্থ আছে তো? হ্যাঁ, সুস্থ আছে। আচ্ছা, 3টাই পাঠি বাচ্চা হয়েছে, আর একটা পাঠি বাচ্চা হয়েছে, একটা পাঠা বাচ্চা হয়েছে। একটা পাঠি একটা পাঠা। বাচ্চাটা কদিন পরে আবার হিটে আসছে? হিট ধরেন যে কতজনের ধরেন যে 40-50 আসে, আবার কত ধরেন যে 2-2.5 মাস পর আসে। 2-2.5 মাস পর বা 40-এও আসে। হ্যাঁ, আবার 40-এও আসে। 40-এও আসে। দীর্ঘ সময় হলো পালন করছেন। এই যে ছাগল পালন করছেন, ছাগল পালনে লাভ আছে তো? এক মুঠে গোছাতে পারিনি আমরা। ওখানে তিলে তিলে খাওয়াইতেছি, চড়াইনে আনতেছি, গাছের আতা পাতা খাইতেছি, কষ্ট করি। এক মুঠে আল্লাহ দেখা যায় যে 2টা ছাগল বেশি 2টা পয়সা দেখা যায়। এবার তো বিক্রি করছেন মনে হয়? এবার আমি যে একটা বিক্রি করলাম, পাঠা একটা বিক্রি করলাম। পাঠা বিক্রি করলেন? পাঠা কত টাকা বিক্রি করলেন? বিক্রি করছি 14,000 টাকা বিক্রি। 14,000 টাকা বিক্রি। ওটা কত মাস বয়সী ছিল? বছর হইলো। 1 বছর? হ্যাঁ, 1 বছর বয়সে একটা পাঠা বিক্রি করলেন 14,000 টাকা? হ্যাঁ, 14,000 টাকা বিক্রি করছি। দীর্ঘদিনই পালন করছেন মোটামুটি। পালনে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ ধরেন যে ওই 8 বছর ক্ষতি হয়, ধরেন যাই গেতে পারলাম না। হ্যাঁ, 8 বছর 4-5টা ক্ষতি হয়ে গেল। হ্যাঁ, এবার এখন ধরেন যে আল্লাহ যে একটা পাঠি বাচ্চা দিছে, একটা খাসি বাচ্চা দিছে। এখন আল্লাহ যদি ও পাঠি, ওটা কি আপনার প্রেগন্যান্ট আছে তো? হ্যাঁ। ওটা কয় মাস চলছে? ওর ধরেন যে 1-2 মাস। 1-2 মাস চলছে। 5 মাস পরে তারপর বাচ্চা ওটাও পাবেন। হ্যাঁ, আল্লাহ জল দেয় আপনাকে দোয়া। সেই ক্ষেত্রে মোটামুটি এটা কি বাড়ানোর পরিকল্পনা আছে নাকি আপনার 2-1টাই থাকবে? বেশি রাখলে ভেজাল হয়। হ্যাঁ, এটাও ঠিক। কষ্ট হয়। এতটা কোনে পাওয়া যায়? হ্যাঁ, কারণ খাবার জোরান যায় না, বুঝছেন? খাবার খরচ তখন বেড়ে যায়। এখন আল্লাহবার থাকে যে পাঠাটা বেশি লালিয়াম। এখন আল্লাহবার থাকে ঈদ মিদ আসি যে খাসি বাচ্চাটা ছেড়া হালা দেবো না। আল্লাহবার থেকে 2টা আছে, আবার যেগুনি অর্থাৎ 2-4টা করে আপনার সারা বছর থাকবেই আর কি। থাকবে। এটা যতদিন বেঁচে আছেন ততদিন 2-4টা করে থাকবে। আপনি ছাগল পালন করছেন, পাশাপাশি গরু পালন করছেন। আপনার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে একজন ছেলে। একটা ছেলে? তা কথা বলতে পারে না, প্রতিবন্ধী। মেয়ে নাই? না, মেয়ে নাই। স্বামী আছে তো? স্বামী আছে, রিক্সা চালায়। ছাগল পালন করছেন, গরু পালন করছেন, এই টাকা পয়সাতে কি করছেন মূলত? এতদিন তো গ্রামে আসছিলাম না, কষ্টের অভাবে ঢাকা গেছিলাম। ঢাকা নিয়ে আসি, আইসালা ধরেন যে কেবল পালতেছি। আল্লাহ যে একটা ছেলে দিছে, কথা বলতে পারে না, কানে শোনে না, কাম কাজ করে না,
তার জন্যই এই কষ্টটা করতেছি, কষ্ট এবং করতেছি। আগের চেয়ে ভালো আছেন কিনা? আগে থেকে আল্লাহ ধরেন যে মোটা ভাতে মোটা কাপড়ে আল্লাহ খুব ভালো রাখছে। ভালো আছেন? হ্যাঁ, খুব ভালো রাখছে। এইভাবেই জানি আল্লাহ আমাকে দিন লাই, বেশিও চাই না আর কমও চাই না। কমও চাই না, কম হলেও সমস্যা, সমস্যা বেশি হলেও আবার বেশি হলেও সমস্যা। বেশি হলেও সমস্যা। আল্লাহ যেভাবে চালাইতেছে এইভাবে যেন চালায়। আলহামদুলিল্লাহ। একটা চিন্তাই ছেলেটা কোনো কর্ম করতে পারে না, আসলে ওর একটা কর্ম দরকার, আর একটা কর্ম দরকার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শামীম ভাই তো কথা বলতে পারে না, এবং আপনি কি শুনতে পারেন? শুনতে পারেন? হ্যাঁ, শুনতে পারেন, কথা বলতে পারেন না? কথা বলতে পারেন না। যদি একটা দোকানপাট করে দেওয়া যায় আমার মনে হয় যে কিছু করে খেতে পারবে। ধরেন যে শিখালি আমি থাকবো পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকিয়া ধরেন যে দেখা দেবো, দেখা দিলেন, শিখিয়ে দিলেন। হ্যাঁ, বোঝে বোঝে ইশারায়। সেবে একটা মানুষ পাই না তো যে পাশে এসে একটা দাঁড়াবি, একটা পাশে এসে একটা দাঁড়ালি পারে একটা দোকান মোকান দিয়ে দিতাম, কিছু সাহায্য পেতাম, সাহায্য পেলে কিছু একটা দোকান মোকান দিয়ে দিতাম। ছেলেটার ভবিষ্যৎ সেই সমর্থ যদি আমাদের থাকতো আমি আপনাকে সহযোগিতা করতাম। বাক প্রতিবন্ধী এবং শ্রবণ প্রতিবন্ধী আমাদের তো অনেকের অনেক কিছু আছে, যারা দেশের বাইরেও আছে, অনেক অগাধ সম্পদও আছে। যদি এইসব মানে মানুষের পাশে একটু দাঁড়ান যায়, গ্রাম অঞ্চলে বসবাস করে, পারিবারিকভাবে কাজের পাশাপাশি বসেই থাকে, হ্যাঁ, আমরা ফাঁকে বসে থাকি, ধরেন যে এই সংসারের কাজ করিয়াও এর ভিতরে আবার খাটি, খাটিয়া ধরি যে দুটো পয়সা বাই করার লেগে চেষ্টা করতেছি, কষ্ট করতেছি, নিজেও কষ্ট করি, আর একজনের যদি দেখি কই যে তোমরা দুটো পাইলে খাও, পালো, আমার হাতে কষ্ট করো, কষ্ট করলে সেখানে বাড়াবি, দুটো বাড়াবি। আমরা এক মুঠে গোছাতে পারি না তো, এক মুঠে কি আমরা গোছাতে পারি? 1 10 টাকা 5 টাকা 15 টাকা 20 টাকা খাওয়াই তো রাখতে পারবো না। ধরেন যে এক জায়গায় ছিলাম, কাঁচামাজি নাই, আইনে ভেঙে হালাইলাম, আর ওর পিছনে খাইতেছি খাওয়াইতেছি, এই যে এক মুঠে ধরেন 14,000 টাকা বাই করছি, 14,000 টাকা বের হয়েছে কিন্তু বাই করছি। বাই করে ধরেন যে এই যে এবার বছর আবার ধরেন যে গরুর খেয়া জ্যৈষ্ঠ মাসে কেনা লাগবে নি, 20,000 টাকা খোল ভুসি আছে, এর পিছনে ধরেন যে আবার লাগা দেবো না, এটা তোমার আবার ওখান থেকেও কিন্তু বের হবে। তো ঠিক আছে কাকি, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল পালনের উত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকেন। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিনুর কাকির ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।